নমস্কার বন্ধুরা, এইচবি গোট ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম হচ্ছে শাহিন শেখ, আর আমার ফার্মটা হচ্ছে নদিয়া চাপড়া রানামাল গোংলা। এটা হচ্ছে আমার গুজরির বিডার, আমার এটা বিডার। আর এটা হচ্ছে আমার ফার্মের জায়গা, খুবই ছোট জায়গা, অল্প জায়গার মধ্যে আছে, পরবর্তীতে বাড়ানোর আছে। তো আমরা এখন এইটুকুনের মধ্যেই করছি, 10টা ছাগল নিয়ে আর 8টা বাচ্চা হয়েছে। তো এটা আমাদের একটা ধাড়ি, আমরা এখন খেতে দিইনি, সকালের দিকে খেতে দিই একবারই। ওটা হচ্ছে হাইব্রিড সুপার নেপিয়ার আর সিউন 4, দুটো ঘাসই আছে, যেদিন যেটা হয় সেটা কাটি। তো একবার খেতে দিই, আর এখন চড়াতে যাব, কেজিংয়ে যাবে, এই জন্য খেতে দিইনি, এই জন্য ছাগলের পেটটাও খালি। ঠিক আছে। তো আমরা যখন এই বাচ্চাগুলো হয়েছিল, এগুলোর খুব সর্দি হয়েছিল, তো হিঙ্গলগঞ্জ বারবারিকে যখন আমরা ফোন করি, হিঙ্গলগঞ্জ বারবারি গুড ফার্মকে, তখন আমাদের সাথে সাথেই ইন্সুরেন্স করে আমাদের ওষুধের কথা বলে দেয় এবং তার ট্রিটমেন্ট সব কিছু বলে দেয়। ট্রিটমেন্ট বলার পরে তারপরে আমি সেই ট্রিটমেন্ট করে আমার বাচ্চাগুলো সব ঠিক হয়ে গেছে। এখন সব বসে এই যে জ্বর কাটাচ্ছে সব বাচ্চাগুলো। এই বাচ্চাটার জ্বর ছিল, এটার জ্বর ছিল, আর এগুলো আমার এটা হচ্ছে আমার ধাড়ি না, কিন্তু এটা আমার ধাড়ি। এটা সবাই বলে যে এটা ধাড়িটা ভালো না, বুড়ো বুড়ো, কিন্তু এর বাচ্চার কোয়ালিটিটা খুবই ভালো। এই যে এর বাচ্চার কোয়ালিটি, 3 মাসের বাচ্চা, 9 কেজি ওজন আছে, দুটো বাচ্চা এর। আর এগুলো সব আমার এই যে ধাড়ি, মন্ডি ধাড়ি আছে একটা, এটা হচ্ছে তার বাচ্চা, এই ধাড়িটার এই বাচ্চা। 8টা বাচ্চারই সর্দি লেগে জ্বর এসেছিলো। তো ট্রিটমেন্ট বলার পরে আমি সেই ট্রিটমেন্টটা করে ঠিক হয়ে যাই। হিঙ্গলগঞ্জ বারবারিকে অসংখ্য ধন্যবাদ ট্রিটমেন্টটা বলার জন্য আর সময়টা দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ হিঙ্গলগঞ্জ বারবারিকে, গোট ফার্মকে। তো সবাই দাদারা সবাই ভালো থাকবেন।